হ্যালো ভিউয়ার, আমি আজকে আপনাদের সামনে একটা ডিজিটাল মাল্টিমিটার আনবক্সিং করব। ভিডিওর কভার দেখে বুঝতে পারছেন এটা আসলে খুবই অল্প টাকার একটা প্রোডাক্ট, মাত্র 150 টাকা। একজন এন্ট্রি লেভেল ইলেকট্রিশিয়ান হিসেবে এটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই কম দামে খুবই চমৎকার একটি জিনিস, দেখতেই পাচ্ছেন। এটার বিভিন্ন মোড আছে। প্রথমে আমরা আনবক্সিং করি। এতে আছে আমাদের একটা মিটার, আছে দুইটা প্রোবস, একটা ইউজার ম্যানুয়াল যেটাতে এই মিটার সম্পর্কে যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। যেহেতু কম দামি প্রোডাক্ট, তার প্যাকেজিংটাও কম দামি হবে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে আমাদের সেই ডিজিটাল মাল্টিমিটার, যেটা সাউন্ডটেক কোম্পানির MT30 মডেল। এটাতে আপনার ডিসি ভোল্ট, এসি ভোল্ট, রেজিস্টার, ডিসি অ্যাম্পিয়ার, কন্টিনিউটি এগুলো চেক করতে পারবেন। তো প্রথমে প্রবসগুলো কানেক্ট করি। বেশ লম্বা দুইটা প্রবস, দেখতেই পাচ্ছেন। সো এখানে আমাদের তিনটা পয়েন্ট আছে। একটা হচ্ছে কমন, যেটা আমরা নেগেটিভ হিসেবে ইউজ করব। এটা হচ্ছে আপনার ভোল্ট বা রেজিস্টার বা মিলি অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য। এটা হচ্ছে আপনার 10 অ্যাম্পিয়ার পর্যন্ত, শুধুমাত্র অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য। সো আমরা কমনটা দিই। সো আমরা যদি এটাতে ভোল্টেজ পরিমাপ করতে চাই, সাপোজ ডিসি ভোল্ট, এখানে লেখা আছে ডিসিভি মানে ডিসি ভোল্ট, আমরা 20 ভোল্ট দিলাম, দিয়ে এখানে আমাদের একটা ব্যাটারি আছে। তো আমরা একটা ভোল্টেজ পরিমাপ করব। নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ, দেখতে পাচ্ছেন 3.84 ভোল্ট আছে। চাইলে আপনারা উল্টাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। উল্টা দিলে জাস্ট ভোল্টেজের আগে একটা মাইনাস চিহ্ন দেখাবে। সো আমরা যদি এখন রেজিস্টার পরিমাপ করি, সাপোজ কে, ওকে। সো এটা হচ্ছে অনকে একটা রেজিস্টার, দেখতে পাচ্ছেন 0.99 অন এমনই আসতেছে। এখানে খেয়াল করবেন 200/2020K, 200/2020K মানে আপনার ওমস, 200 ওমস পর্যন্ত আপনি এটাতে পরিমাপ করবেন, 2000 ওমস পর্যন্ত আপনি এখানে পরিমাপ করবেন। 20,000 ওমস মানে যখনই কেতে চলে যাবে, কিলো ওমস যারা বলে, তখনই আপনি এই কেতে মানে যেমন ভ্যালুর রেজিস্টার আপনি পরিমাপ করবেন, ঠিক তেমন ভ্যালুতে দিয়ে আপনাকে পরিমাপ করতে হবে। তো আমি যদি এখানে 2000-এ দেই, 2000-এ দিয়ে আপনার রেজিস্টারে ধরি, তাহলে দেখেন এখানে 988 ওমস মানে 1000 ওমসে 1K। সো আমি যখনই কেতে দিব, তখন আমার এটা আলটিমেটলি 1K চলে আসতেছে। তো আমাদের কাছে আরেকটি রেজিস্টার আছে, দেখতেই পাচ্ছেন, এটা 47K একটি রেজিস্টার। সো আমরা যদি 20K-তে দিই, তাহলে যেহেতু এটা 47K, এখানে কোনো রেজাল্ট শো করবে না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, 200K-তে নিয়ে যেতে হবে। 200K, এখন দেখেন 46, 45, 46.9 মানে আলটিমেটলি 47K রেজিস্টার। এটা যদিও 100% কারেক্ট না, 90% কারেক্ট আপনি ধরতে পারেন, কারণ আমি অন্যান্য মিটারের সাথে মেলায় দেখছি বেশ অ্যাকুরেট রেজাল্ট দেয় এটাই। সো আমরা যদি এর কন্টিনিউটি চেক করি, সাপোজ এটা হচ্ছে আমাদের কন্টিনিউটি পয়েন্ট। যেমন আপনি কোনো ওয়্যারে কোনো প্রবলেম আছে কিনা, বা কোনো সার্কিটের এক পয়েন্ট থেকে আর এক পিনের ভিতরে মানে যে ওয়্যারিংটা আছে সেটার ভিতরে কোনো কাটা আছে কিনা, দুই মাথায় ধরে আপনি জাস্ট এটা চেক করতে পারেন। এটা হচ্ছে কন্টিনিউটির কাজ। আপনি সেক্ষেত্রে ডায়োডও চেক করতে পারেন, যেমন এখানে একটা ডায়োড আছে, দেখাচ্ছে না, দেখতেই পাচ্ছেন, তার মানে আমার ডায়োডটা ঠিক আছে। যদি দুই সাইডেই ডায়োডটা নষ্ট হইতো বা শর্ট হইতো, তাহলে দুই সাইডে আমার ভ্যালু দেখাইতো। তো এখন আসি কেন আপনি এই মাল্টিমিটার কিনবেন। এর আগেও আমি একটি মিটার ইউজ করছিলাম, যেটা হচ্ছে আপনারা চেনেন হয়তো। এটা আমার কাছে 150 টাকা নিয়েছিল, 180 টাকা, সরি, এটা আমার কাছে 180 টাকা নিয়েছিল। একই দাম বলতে পারেন, কারণ এটা 150 টাকা নিচ্ছে ব্যাটারি ছাড়া। 9 ভোল্টের একটা ব্যাটারি লাগবে আপনার 30 টাকা, তার মানে 180 টাকা। দুইটারই একই দাম, কিন্তু এটার যে প্রবলেম সেটা হচ্ছে কিছুদিন পরে এটা অটোমেটিকলি ভ্যালু শো করে।
এখানে যদি আমি একটা ব্যাটারি ধরি 3.7 ভোল্ট দেখে আমার -1.67, মানে এটা পুরাই মাথা নষ্ট একটা। তারপরে যদি এটার যে ডায়াল সেটার কথা বলি, খুবই নর্মাল কোয়ালিটির একটা ডায়াল। মাঝে মাঝে এমনটা হয় যে দুইটার মাঝে পড়ছে, ডিসপ্লেতে আর কিছু নাই, কিন্তু এটার ডায়াল আপনি দেখেন, জাস্ট অসম কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো আমার সাজেশন থাকবে আপনারা এটা কিনবেন না, যদি কিনেন অবশ্যই এটা কিনবেন, সাউন্ডটেক MP30। একজন এন্ট্রি লেভেল ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি এটা ইউজ করতে পারেন, দাম কম, মাত্র 150 টাকা। এই ছিল আমাদের আজকের রিভিউ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।